ওয়ালটনের 4 সেট ব্লেন্ডার মডেল নাম্বার দেখ WB-JYL22 রেটিং ভোল্টেজ হচ্ছে 220 ভোল্ট আর এখানে রেটিং পাওয়ার হচ্ছে 250 ওয়াট। এটা ভেঙে গিয়েছে, আমরা এখন এটাকে ব্লেন্ডারে এটা চেঞ্জ করব এবং এটা কিভাবে খুলবো এবং এটা আমরা সেটা দেখাচ্ছি। এটা কাপড় দিয়ে ভালো করে এটাকে ভালো করে ধরে নিব। ধরে নেওয়ার পরে আমরা আস্তে করে এটাকে আমরা ডান দিকে ঘোরাবো। এইভাবে আমরা ঘুরিয়ে আস্তে আস্তে এটা বের করে ফেললাম। যখন ব্যবহার করব বা এটা লাগাবো তখন এখানে আমরা ভালো করে পরিষ্কার করে দেবো, ক্লিন করে দেবো। এটা আমি আরেকটা জগ নিয়েছি, এখানে আমরা দেখতেছি এটাও ভেঙে গেছে। আমরা এখন এটাকে খুলে নেব। খোলার পর আমরা এখন এটাকে ভালো করে হাত দিয়ে একটু ধরে নেব, ডান দিকে ঘোরাই দিব। হ্যাঁ, এইভাবে আমরা এটা খুলে ফেললাম। আমরা দুইটা পুলি এখানে নষ্ট হয়ে গেছে। প্লাস্টিক যেটা টেম্পার আছে, টেম্পারটা নষ্ট হয়ে গেছে। টেম্পারটা নষ্ট হয়ে যাওয়ার পর এটা ফেটে গিয়েছে। আমরা এখন আরেকটা নতুন আমরা কিনে নিয়ে আমরা এখন এটা ফিটিং করে ফেলব। আমরা এটা খুলে ফেললাম। এখানে 4টা গার্ডের মতো আছে, এই গার্ড আমরা এটা মোচার দিয়ে খুলে নেব। এই যে বাম দিকে মোচা দিলাম, এটা খুলে গেল। দেখেন আমরা এটা ঘোরাচ্ছি, এটা কিন্তু ফ্রি করছে। এই যে এটা কিন্তু ঘুরতেছে না মোটো। আমরা এখন এটা খুলবো। হ্যাঁ, আমরা ডাইরে মোচার দিয়ে এটা খুলে ফেললাম। এই ওয়াশারগুলো আছে, এগুলো কিন্তু খুবই যত্ন করে রাখা লাগবে। এই 4টে স্ক্রু আমরা এখন খুলবো। কেন ঘুরতেছে না? এটা প্রত্যেকটা জিনিস ভেঙে গেছে। এই 3টা ঢালার ভিতরে 3টা পিনিয়াম এখানে ভেঙে গেছে। আমরা এখন এই নতুন আমরা 2টা রাবার পুলে নিয়ে আসছি। আমরা এখন এটা ফিটিং করব এবং সেটা কিভাবে ফিটিং করি সেটা আমি এখন দেখাচ্ছি। এই মেকানিক্যাল গ্রিজগুলো আমরা এখন কিভাবে দিচ্ছি সেটার মধ্যে আমরা এখন কিছুটা এভাবে আমরা গ্রিজটা আমরা এর মধ্যে দিয়ে দেব যাতে এটা ভালো কাজ করে। এই ওয়াশারটা থাকবে প্লাস্টিকের ওয়াশার, এখানে থাকবে। আমরা এখন এটার ভিতরে আমরা এখন এইভাবে এটা ওয়াশার, এই ওয়াশারটা আমাদের এখানে দিতে হবে আগে। দেওয়ার সময় আমাদের একটু আমরা গ্রিজ দিয়ে দেবো। এখানে আমাদের যে রাবার পুলিটা আছে, আমরা এখন এই রাবার পুলিটা আমরা এর মধ্যে আমরা সবসময় এটা লাগানোর সময় সবসময় এটা আমরা যেভাবে খুলি তার উল্টা দিকে এটা লাগবে। আমরা এখন বাম দিকে দিয়ে এইভাবে আমরা বাম দিকে দিলে এটা লেগে যাবে। টাইট করে লাগাই দেব। এই হচ্ছে আমাদের লাগানো হয়ে গেল। আমাদের 2টা আমাদের পুলি এখানে ফিটিং করা হয়ে গেল। আমরা এখন এটাকে ভালো করে এভাবে নিয়ে আমরা এই কিটটা আমরা নতুন একটা আমরা নিয়েছি। এটা হচ্ছে পুরাতন এবং এটা নতুন। আমরা এখন এটা ফিটিং করে দিচ্ছি। এখানে আমরা ফিটিং করে ফেললাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ইজি টেক ভিশনের সাথে থাকবেন এবং বেল আইকন অন করে রাখবেন।